সকালবেলা গাড়ি ছাড়তে গেছি, বৃষ্টি তো খুবই হয়েছে দুদিন ধরে। এবার গাড়ি সকালবেলা স্টার্ট করতে গিয়ে দেখি গাড়ি স্টার্ট নিচ্ছে না। ব্যাটারিটা আমি চেক করে দেখব যে ব্যাটারিটা আমার পাওয়ার ঠিক আছে কিনা, অর্থাৎ চার্জ ঠিক আছে কিনা। এটা হচ্ছে নেগেটিভ পোর্টাল ব্ল্যাকটা, আর এটা হচ্ছে পজিটিভ। যদি 12 আসে তাহলে ওকে, যদি 12 নিচে আসে তার মানে ব্যাটারি স্টার্ট নেবে না। দেখো 10.45, তার মানে 2.2 অ্যাম্পলিফায়ার কমে রয়েছে, যে কারণে গাড়ি স্টার্ট নিচ্ছে না। এবার গাড়িটাকে আমি স্টার্ট দেবো, দেখবে ক্র্যাঙ্ক করবে, কিন্তু সঠিকভাবে করবে না ক্র্যাঙ্ক। এই চাবি নিলাম, লাইট জ্বলছে, দেখতে পাচ্ছ সবাই। গাড়ি ব্যাটারি বসে গেছে, যে কারণে গাড়ি স্টার্ট নিচ্ছে না। এখন কিছু করার নেই, গিয়ে চার্জ দিয়ে তারপর স্টার্ট দিতে হবে। থ্যাংক ইউ।